এই জীবনে আর দেখছি না এই বাঙ্গা তো আমি আর কি কইতাম কই আমারে অনে আমার মা আপেও দেখল না সবাই মাটি দেয় অনে বই থাকলো না চুপ করে আমার বাসায় নিয়ে এখানে এই যে তারা গুরুস্থানও নিয়ে লাগাইছে আমি যে খান্দন খাইছি যে শিকরাইছি আমার বয়সে এমন বয়স হয়েছে আমি একদিন এইলা খান্দন খাইছি না আমার মা মরছে বাপ মরছে আমি খাইছি না আমি যে বয়ে ফাইয়া খাইছি খালি গরো গেছি গরো গিয়া আর কিচ্ছু বা করতাম পারছি আইতাম লইছি ফারাইয়া রাস্তার মাঝে নিচে গা পাইনি আমার নিচে গা পরে তোমার ফুটে দৌড়ছে দইরা পরে রাস্তার মাঝে তুলছে আর তো কিচ্ছু বা করতে পারছি না দান ফান কিচ্ছু সব গেছে পানি তোলে গরু গেছিল গিয়া ওই গুরুস্থানের সামনে আনছি গিয়া আমার একটা বুঝেন না আমার একটা ফিনের কাপড় আমি লইয়া উঠতে পারছি না ভিজা কাপড়ে 3 দিন পরে রয়েছি পরে একটা কাপড় চিরা বিরা একটা কাপড় আছিল তাইর মাঝে এইটা বিন্দা তারপরে বদলাইছি আমরা অত বড় হয়েছি এমন পানি আমরা দেখছি না কোনো বেলা পানির কি ফুট কেমনে আমি খার হইতাম আর কেমনে ফারাই আইতাম এর মাঝে বিকট একটা আওয়াজ হইল এমন একটা আওয়াজ হয়েছে মানে বেরি বান্ডা ছুটে গেছে পরে ওই জায়গা থেকে খালি ওই একটা এনে ঘর আছে মানে ঘরটার মধ্যে এনো আইতাম পারছি না এর মাঝে দেখি যে অনেক উঁচাত পানি উঠছে আর কি মানে ঢেউয়ে পানি আইতেছে বাইসা গেছে মানুষে দেখছে আমরা এই ছাতের উপরে উঠছিলাম ছাতের উপরে উঠতে ভাই দেখতেছি বাইসা যাইতেছে কোনো কিছু ভাই ধরতাম পারছি কোনো কিছু নাই রে ভাই কি কইতাম কই দেখেন আমার পা দুইটা নিয়ে গেছে আর একটা নিয়ে গেছে কত কাদমার কত সোফানিতে আছে ভাই কত খান দেখ ফুলা আব্বা এই রেন টেন করে মাল আনলাম আব্বা মাল করে ফুট কোনো কিছু নাই সব নিয়ে গেছে সব আল্লাহর খুশি